আজকের ভিডিওতে একটা মিনি ড্রিল মেশিন তৈরি করব। প্রথমেই আমাদের লাগবে একটা 180 ডিসি মোটর, লাগবে একটা 18650 লিথিয়াম ব্যাটারি। তারপরে এই ব্যাটারিটার উপরে মোটরটাকে গ্লু গানের সাহায্যে লাগিয়ে দিতে হবে। মোটরটাকে লাগানো হয়ে গেছে, তারপরে আমাদের একটা অন অফ সুইচ লাগবে। এই সুইচটাকেও ব্যাটারির এই জায়গায় গ্লু গানের সাহায্যে লাগিয়ে দিতে হবে। সুইচটাকেও লাগানো হয়ে গেছে। তারপর ব্যাটারির এক জায়গায় আমরা একটু কভার কেটে নিব। ব্যাটারির পুরো বডিটাই যেহেতু মাইনাস, সো এই জায়গা থেকে আমরা মাইনাস পাওয়ারটি নিব। এবার আমরা এটার কানেকশনটা করে ফেলি। শুরুতেই মোটরের মাইনাস সুইচের এক প্রান্তে কানেক্ট করে দিতে হবে, সুইচের আরেক প্রান্ত ব্যাটারির মাইনাসের সাথে কানেক্ট করে দিতে হবে, আর মোটরের প্লাস সোজা ব্যাটারি প্লাসের সাথে কানেক্ট করে দিতে হবে। কানেকশনটা করা হয়ে গেছে। এবার এই তালগুলো দেখতে ভালো লাগছে না, তাই আমি একটা পেপার টেপের সাহায্যে এগুলোকে একটু ম্যানেজ করে নিব। পেপার টেপটা আমি সুন্দর করে ব্যাটারির উপর লাগিয়ে দিয়েছি, তারগুলো এখন দেখতে ভালো লাগছে। এরপর আমাদের একটা কলমের রিফিল লাগবে, এটাকে আমি মোটরের সামনে লাগিয়ে দিব। তারপর আমাদের লাগবে ছোট্ট একটা ড্রিল বিট, এটা সম্ভবত 0.2 বা 3 এর হতে পারে। এই 180 ডিসি মোটরের সাহায্যে কিন্তু আপনারা বড় কোনো হোল করতে পারবেন না, এরকম ছোট ড্রিল বিট দিয়ে ছোটোখাটো হোলই আপনারা করতে পারবেন। এবার এই ড্রিলটাকে আমি কলমের রিফিলের আরেক প্রান্তে লাগিয়ে দিব। আমাদের ড্রিল মেশিনটা এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। চলুন এটাকে টেস্টিং করে দেখা যাক এটা কেমন কাজ করে। এটা হচ্ছে একটা পিভিসি বোর্ড, এটার উপর হোল করে দেখা যাক হোল করতে পারে কিনা। দেখতে পারলেন কত সুন্দরভাবে পিভিসি বোর্ডের উপর এটা হোল করে দিল। এবার চলুন পিভিসি শিটের উপরেও হোল করে দেখা যাক। পিভিসি শিট তুলনামূলকভাবে একটু হার্ড হয়ে থাকে। দেখতে পারলেন পিভিসি শিটের উপরেও এটা কত সুন্দরভাবে হোল করে দিচ্ছে। এবার চলুন স্টিলের উপরেও হোল করে দেখা যাক। স্টিলের উপরেও এটা মাখনের মতো হোল করে দিচ্ছে, মানে আমাদের ড্রিল মেশিনটা খুব সুন্দরভাবে কাজ করছে। সো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।